হাই বন্ধুরা, আমি অসীম। তো BISWAS পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো আজকে দেখাবো আমার খাঁচার যে ককটেল পাখি, তো তার একটা বাচ্চা। তো আমি ঘরে এনে রেখেছি, ওকে হ্যান্ড ফিডিং করিয়ে যখন একটু বড় হয়েছে তখনই নিয়ে এসেছি ঘরে। তো এনে ওকে হ্যান্ড ফিডিং করাচ্ছি। এখনও অনেকটাই বড় হয়ে গেছে, তো তারপরও ওকে একটু হ্যান্ড ফিডিং করাতে হয় একদিন দুদিন বাদেই। তো দেখুন বন্ধুরা, খুব ভালোই আছে। আমি তাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখি, ওর নাম রেখেছি মিষ্টি। মিষ্টি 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 করে ডাক দিলে ও ডাকে, খুব সুন্দর। তো ওর দেখুন, এই ওর থাকার ঘর। আর এই ছোপার উপরে একটা দিয়ে দিয়েছি, কাপড় দিয়েছি। ওর উপরে ও বসে থাকে, এখানে বসে থাকে। মাঝে মাঝে যখনই একটু খিদে পায় তখন চিল্লায় বেশি, কেমন কেমন করতেই থাকে। দেখুন, ও খুব রিল্যাক্স আছে এখন, ওর কোনো খিদে নেই, এই জন্য অত চাপ নেই। দেখি দেখি, এখানে আসো, আসো, এই হাত দেবো, হাতে উঠে যাবে। আসো আসো, ওঠো। উঠছে না, আজকে একটু উঠছে না কেন? আসো আসো মিষ্টি, আসো আসো। এই রেগে গেছে, ওকে ডিস্টার্ব করেছি, এই জন্য রেগে গেছে। আসো, এই হ্যাঁ, উঠে গেছে, হাতের উপর উঠে আসে। এই ওটা হাই দিয়ে তো বন্ধুদের জন্য, হাই। দেখুন, ওকে হ্যান্ড ফিডিং করাচ্ছি এখনও, তো অনেকটাই বড় হয়ে গেছে, তাও হ্যান্ড ফিডিং করাচ্ছি। আর ওর যে বাবা মা, তো আবার ডিম পেড়েছে এবং বাচ্চা হয়েছে একটা, দেখলাম বেরোইছে সবে। এই দেখুন, খুব সুন্দরই আছে, আমাদের ঘরেই থাকে। একবার দুবার করে এরকম খাবার খাওয়াই। দেখুন, একটু রোদে রেখেছি। তো মূলত যে বাচ্চাদের, পাখির বাচ্চা একটু যদি আপনার শীতের দিনে রোদে রাখতে পারেন 5 মিনিট বা 10 মিনিট, এর বেশি না, 5 মিনিট বা 10 মিনিট রাখলেই হয়ে গেল। তো একটু রোদে দিতে পারলে ওদের অনেকটাই ভালো হয় এবং শরীরটা ভালো থাকে। তো এই জন্য একটু রোদে রাখবেন বা রাখার চেষ্টা করেন মাঝে মাঝে বাচ্চাদের, তাহলে খুব ওদের ভালো থাকবে। মিষ্টি, ওই দেখুন কী করছে, ওই দেখুন, একটু হাতে উঠতে চায়, একটু উড়ে দিল, পটি করে দিল, ছোপার উপর পটি করে দিল। মিষ্টি ছোপার উপর পটি করে দিল, দেখো দেখুন, একটু হাতের উপর উঠে একটু চুল করছে, আবার আমার ঘাড়ের উপর উঠে অনেক সময় একটু চুলকিয়ে দিচ্ছে, করছে, খুব ভালোই লাগে। তো প্রায় ঘরে থাকে, এসে আমি যখনই গেট খুলি, গেটটা খুলে যখন ডাকি যে মিষ্টি, ও ঠিক ডাক দিবে। তো এর মধ্যে একদিন ও হারিয়ে গেছিলো, আমার এই সামনেই আমি রেখেছি। তো একদিন হারিয়ে গেছিলো, ওকে এখানে রেখেছি, ওই সামনেই নিয়ে একটু রেখেছি, রেখে আমি একটু অন্য পাখিদের খাবার দিচ্ছিলাম, ফট করে ও উড়ে চলে গেছে। তো আর পাচ্ছিলাম না, খুঁজে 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 দেখি আমার একটা পাশে একটা পাঁচিলের ওপারে গিয়ে পড়ে আছে, কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না। তাই আমি ডাকছিলাম মিষ্টিকে, মিষ্টি কোথায়, মিষ্টি মিষ্টি, যে যখনই ডাক দিলাম মিষ্টি মিষ্টি করে, ও ডাক দিছে, ওখানে বসেই ডাকতেছে। তো পরে ভাবলাম যে কোথায় ডাকতেছে, সেই ওর আওয়াজ শুনে শুনে তারপরে ওখানে গেলাম, যেই দেখি ও নিচে ওখানে বসে আছে। তো তারপরে নিয়ে আসলাম। এরকম করে ওর আরও একবার এরকম প্রবলেম হয়েছে, ও শুধু ডাকের জন্যই ওকে পাচ্ছি, খুঁজে পেয়েছি, না হলে পেতাম না ওকে। যখনই আমি মিষ্টি বলে ডাকি, ও খুব মানে যেখানে থাকুক না ও ডাক দেবে। এটা খুব একটা ভালো দিক বা ভালো একটা সিস্টেম, এই জন্য ওকে পাচ্ছি, নাহলে ওকে আসলে সেদিনকে খুঁজে আমি পেতাম না, হয়তো বা কুকুরে নিয়ে যেত বা অন্য কিছু হতো। তো ওর ডাকের জন্যই পেয়েছি, খুব ভালো। আর মূলত এই পাখিগুলো খুব শান্ত এবং খুব ভালোই হয়, বা একটু শান্ত পরিবেশে থাকে, খুব কম ডাকে বা খুব চিল্লাচিল্লি কম করে, এরকম অনেকটাই ওর থাকে, এবং কথা বললে বুঝে, ওরা একটা বুঝে, খুব সুন্দর বুঝে। বা এই যাই হোক বন্ধুরা, দেখালাম আমার বাড়ির আমার ঘরের ভিতরে যে পালন করছি সেই
পাখির বাচ্চাটা, যে ককাটেল পাখির বাচ্চাটা। তো আজকে এই পর্যন্তই, পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, ভালো থাকুক আপনাদের খাঁচা বা আপনাদের কলোনির পাখিগুলো। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, বাই, নমস্কার।